হ্যালো ফ্রেন্ডস, বজ্রপাত কি? ঝড় বৃষ্টির সময় একটি সাধারণ ঘটনা হলো বজ্রপাত বা বিদ্যুৎ চমকানো। উজ্জ্বল আলোর ঝলকানি আর গুড়গুড়ের শব্দের বজ্রপাত বেশ ভীতিকর পরিস্থিতির জন্ম দেয়। তবে বৃষ্টি না হলেও অনেক সময় আকাশে প্রচণ্ড মেঘ জমে এমন বজ্রপাত শুরু হতে পারে। মূলত বজ্রপাত হলো মেঘের বৈদ্যুতিক চার্জিত অঞ্চল থেকে হঠাৎ চার্জ নিঃসরণ। এই চার্জ নিঃসরণ মূলত মেঘ ও ভূমির মধ্যকার বা পাশাপাশি দুই মেঘের মধ্যকার চার্জের তারতম্যর কারণে হয়ে থাকে। তবে বেশিরভাগ সময়ে বজ্রপাত মূলত মেঘে মেঘে ঘটে থাকে। খুব কম বজ্রপাত ওই মেঘ ও ভূমির মধ্যে ঘটে থাকে। যে কোনো বজ্রপাতের সময় প্রথমে উজ্জ্বল আলোর ঝলকানি তৈরি হয় এবং পরপর বজ্রপাতের প্রচণ্ড শব্দ আমরা শুনতে পাই। তবে এখানে আমাদের মনে কিছু প্রশ্নের জন্ম দিতে পারে, যেমন মেঘে ওই বৈদ্যুতিক চার্জ কিভাবে আসে, কিংবা এই চার্জের নিঃসরণে কিভাবে বা এত আলো ও শব্দের উৎপত্তি হয়। আজকে আমরা তুতুম 360 টিভির মাধ্যমে বিস্তারিত জানব। তো স্বাগতম আপনাকে তুতুম 360 টিভির আরও একটি নতুন অনুষ্ঠানে। বজ্রপাত কেন হয়? আমরা জানি বাষ্প ঘনীভূত হয়ে মেঘ উৎপন্ন হয়। বায়ুমণ্ডলের উপাদান গ্যাসসমূহের মধ্যে রয়েছে জলীয় বাষ্প। এছাড়াও ভূপৃষ্ঠ থেকে পানি বাষ্পীভূত হয়ে উপরে উঠতে থাকে। এই সকল জলীয় বাষ্প অধিক উচ্চতায় তাপমাত্রা কম থাকার কারণে ধীরে ধীরে শীতল হতে থাকে এবং মেঘে পরিণত হয়। এই প্রক্রিয়া চলাকালীন সময়ে মেঘের প্রচুর বৈদ্যুতিক চার্জ বা আদান উৎপন্ন হয় এবং মেঘে জমা হতে থাকে। জমা হতে থাকা এই চার্জ বা আদান এর আকস্মিক প্রবাহের ফলে বজ্রপাত হয়ে থাকে। পুরো প্রক্রিয়াটি ভালোভাবে বোঝার জন্য আমাদের জানতে হবে কিভাবে বজ্রপাত ঘটে থাকে। আমাদের অধিকাংশরে বজ্রপাত নিয়ে রয়েছে ভুল ধারণা। ছোটবেলা থেকে আমরা অনেকে জেনে এসেছি যে মেঘে মেঘে ঘষা লেগে বজ্রপাত হয়। এই ধারণাটি সম্পূর্ণই ভুল। মেঘে মেঘে ঘষা লেগে বজ্রপাত ঘটে না। বজ্রপাত ঘটে পাশাপাশি দুই মেঘ বা ভূমির সাথে মেঘের চার্জের তারতম্যর কারণে। বজ্র মেঘের মধ্যে শীতল বায়ু এবং উষ্ণ বায়ুর বিপরীতমুখী একটি প্রবাহ তৈরি হয়। এই দুই ধরনের বায়ু ঊর্ধ্বমুখী ও নিম্নমুখী হয়ে প্রবাহিত হয়। উষ্ণ বায়ু ঊর্ধ্বমুখী হয়ে থাকে এবং এতে থাকে পানিকণা। আবার শীতল বায়ু নিম্নমুখী হয় এবং এতে থাকে ক্রিস্টাল। এরূপ প্রবাহের ফলে পানির কণা ও বরফ ক্রিস্টালের মধ্যে ব্যাপক সংঘর্ষ ঘটে। ফলে প্রচুর স্থির বৈদ্যুতিক চার্জ উৎপন্ন হয়। এমন স্থির বিদ্যুৎ উৎপন্ন হওয়ার ঘটনা আমরা কিন্তু হারহামেশাই দেখে থাকি। যেমন চিরুনি দিয়ে চুল আঁচড়িয়ে তা যদি ছোট ছোট কাগজের টুকরার নিকট ধরা হয় তাহলে তারা পরস্পরকে আকর্ষণ করবে। কারণ চুল আঁচড়ানোর সময় চিরুনিতে স্থির বিদ্যুৎ উৎপন্ন হবে এবং নিস্তরিত কাগজের নিকট নিয়ে আসলে পরস্পর বিপরীত আবেশ তৈরি হয়ে পরস্পরকে আকর্ষণ করবে। প্রাচীনকালে মানুষ যখন এম্বারকে পশমের সাথে ঘষা দিতেন তখন তারা দেখতে পেতেন এটি চুলের মতো হালকা ওজনযুক্ত জিনিসকে আকর্ষণ করে। এভাবে স্থির বিদ্যুতের জন্য আমরা যখন অন্ধকারে আমাদের কাপড় পরিবর্তন করি আমরা এক ধরনের মৃদু বৈদ্যুতিক স্পার্ক অনুভব করতে পারি। 1752 সালে আমেরিকান বিজ্ঞানী বেঞ্জামিন ফ্রাঙ্কলিন বলেছিলেন যে কাপড় এবং বজ্রপাত থেকে স্ফুলিঙ্গের ঘটনাটি একই রকম, স্থির বৈদ্যুতিক চার্জ নিস্তরিত হওয়া। তবে মানুষ তার এই মতবাদ বিশ্বাস করেনি, যার সত্যতা উপলব্ধি করতে মানুষের আরও 100 বছর সময় লেগেছিল। ঠিক এভাবেই মেঘেও স্থির বিদ্যুৎ উৎপন্ন হয়। বায়ুর এমন বিপরীতমুখী প্রবাহ প্রচুর ধনাত্মক আদান ও ঋণাত্মক আদান উৎপন্ন করে থাকে। সৃষ্ট ধনাত্মক আদান মেঘের উপরের দিকে অবস্থান করে এবং ঋণাত্মক আদান মেঘের নিচের দিকে অবস্থান করে। এভাবে প্রচুর আদান জমা হতে থাকে যা কিনা মেঘে উচ্চ বিভব তৈরি করে। আর আমরা জানি চার্জ বা আদান সবসময় উচ্চ বিভবের স্থান থেকে নিম্ন বিভবের স্থানে প্রবাহিত হয়। পৃথিবীর আদান শূন্য, ফলে মেঘে পুঞ্জীভূত চার্জ নিস্তরিত হওয়ার জন্য ভূমির দিকে ধাবমান হয়। চার্জগুলো যখন প্রচণ্ড গতিতে ভূমির দিকে আসতে থাকে তখন বৃষ্টির পানি ও বায়ুর কণার সাথে প্রচণ্ড সংঘর্ষ ঘটে। এতে প্রচুর তাপ উৎপন্ন হয় যা উজ্জ্বল আলোর ঝলকানি তৈরি করে। আর এই উজ্জ্বল আলোর ঝলকানিকে আমরা বজ্রপাত বলে থাকি। বজ্রপাতের সময় এত শব্দ ও আলো উৎপন্ন হয় কিভাবে? একটু আগেই আমরা দেখলাম কিভাবে তড়িৎ আদান বায়ু বা পানির কণার সাথে কিভাবে সংঘর্ষে লিপ্ত হয়। শক্তির নিত্যতার সূত্র থেকে আমরা জানি যে শক্তিকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না, এটি শুধু এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হয়। চার্জগুলো যখন বায়ুমণ্ডল ভেদ করে ভূমির দিকে অগ্রসর হয় তখন সৃষ্ট সংঘর্ষে গতিশক্তি তাপ ও আলোক শক্তিতে রূপান্তরিত হয়। ব্যাপারটি বোঝার জন্য একটি উদাহরণ চিন্তা করতে পারেন। ধরুন আপনি যদি একটি হাতুড়ি দিয়ে একটি লোহার পাত্রে জুড়ে জুড়ে কিছুক্ষণ আঘাত করতে থাকেন এবং তারপর ওই পাত্রটিকে স্পর্শ করেন তাহলে দেখতে পাবেন পাত্রটি বেশ উত্তপ্ত হয়ে উঠেছে। অর্থাৎ আপনার প্রয়োগ করা গতিশক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়েছে। ঠিক এভাবে চার্জের প্রবাহ তাপশক্তি উৎপন্ন করে এবং প্রচণ্ড তাপের জন্য সৃষ্টি হয় অতি উজ্জ্বল আলো। এখন প্রশ্ন হলো বজ্রপাতের সময় কত তাপ উৎপন্ন হয় যে এত উজ্জ্বল আলো দেখা যায়? উত্তর শুনলে আপনি অবাক না হয়ে পারবেন না।
একটি বজ্রপাতের সময় প্রায় 27,000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা সৃষ্টি হতে পারে। এই তাপমাত্রা এতটাই বেশি যা কিনা সূর্যের পৃষ্ঠের তাপমাত্রা 5,600 ডিগ্রি সেলসিয়াস থেকে অনেক বেশি। হ্যাঁ, এত উচ্চ তাপমাত্রার কারণেই বজ্রপাতের সময় এত উজ্জ্বল আলো উৎপন্ন হয়ে থাকে। এবার আসা যাক শব্দের কথায়। পূর্বেই আমরা দেখেছি কিভাবে আদান নিস্তরিত হওয়ার সময় কিভাবে সংঘর্ষে লিপ্ত হয়, আর এই প্রবল সংঘর্ষের কারণে সৃষ্টি হয় প্রচণ্ড শব্দ। তবে একটি ব্যাপার আমরা সবাই লক্ষ্য করে থাকব, সেটি হলো বজ্রপাতের সময় আলোর ঝলকানি দেখার কিছু পরে আমরা তার শব্দ শুনতে পাই। এমনটা কেন ঘটে চলুন দেখে নেওয়া যাক। বজ্রপাতের সময় কেন আগে আলো দেখা যায় এবং পরে শব্দ শোনা যায়? এর মূল কারণ হলো আলো এবং শব্দের বেগের পার্থক্য। আলোর বেগ শব্দের বেগের চেয়ে অনেক অনেক বেশি। আমরা জানি আলোর বেগ প্রতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার। অন্যদিকে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের গতি প্রতি সেকেন্ডে 332 মিটার। গতির এই পার্থক্যের কারণে বজ্রপাতের শব্দ বিদ্যুৎ চমকানো একটু পরে শোনা যায়। বজ্রপাতের সময় কত বিদ্যুৎ উৎপন্ন হয়? বজ্রপাতের ফলে এক বিশাল পরিমাণে শক্তি উৎপন্ন হয়। মেঘ থেকে ভূমিতে হওয়া একটি সাধারণ বজ্রপাতে প্রায় 1 বিলিয়ন জুল শক্তি উৎপন্ন হয়। একটি সাধারণ বজ্রপাতের ফ্ল্যাশ প্রায় 300 মিলিয়ন ভোল্ট এবং প্রায় 30,000 এম্পিয়ারের বিদ্যুৎ উৎপন্ন করে। সাধারণ বাসাবাড়িতে যেখানে 220 ভোল্টের বিদ্যুৎ ব্যবহার করা হয়ে থাকে। তার মানে একটি বজ্রপাতের বিদ্যুৎ শক্তি জমা করতে পারলে একটি পরিবার 185 মাস বা প্রায় 15 বছর বিনা পয়সায় বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন। চাইলে আপনিও বজ্রপাতকে ট্র্যাপে ফেলে বিনা পয়সায় বিদ্যুৎ ব্যবহারের সুযোগ লিখে নিতে পারেন। তবে সেক্ষেত্রে বজ্রপাতকে ঘায়াল করতে আপনি সময় পাবেন 1 সেকেন্ডেরও কম, কারণ বজ্রপাতের পুরো প্রক্রিয়াটি ঘটে 1 সেকেন্ডেরও কম সময়ের মধ্যে। ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল এবং এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।